Mr. Malone, please pick up the call. Mr. Malone, please pick up the call. আসসালামু আলাইকুম। আমি এসকে রুবেল, আশা করি সকলে ভালো আছেন। নিজের নামে কিভাবে রিংটোন তৈরি করবেন, তো আমরা অনেকেই জানি না যে কীভাবে রিংটোন তৈরি করতে হয় যে কোনো নামে। তো নিজের নামে বা অথবা অন্য কারোর নামে রিংটোন তৈরি করার জন্য আপনাকে যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। তো আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে, গিয়ে সার্চ অপশনে লিখবেন নেম রিংটোন প্রোকেরালা, লিখে সার্চ দিবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক, নেম রিংটোন মেকার প্রোকেরালা, এখানে ক্লিক করবেন। তো একটু নিচে আসলে দেখতে পাবেন স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3। তো প্রথম স্টেপে ক্লিক করবেন। এখানে আপনাকে যে নামে রিংটোন তৈরি করতে চাচ্ছেন সেই নামটি সিলেক্ট করতে হবে। তো এখানে আমি একটা নাম দিয়ে দিচ্ছি মিস্টার মিলন। দ্বিতীয় নম্বর স্টেপে দেখতে পাচ্ছেন ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি কোন ডায়ালগটা সিলেক্ট করতে চাচ্ছেন সেটাকে আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি প্লিজ পিক আপ দ্য কল এটাকেই সিলেক্ট করে দিলাম। তৃতীয় নম্বর স্টেপে ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন ফোন বিল, মেসেজ টোন, রোমান্টিক, ব্যাকগ্রাউন্ডে আপনি কী দিতে চাচ্ছেন। তো আমি রোমান্টিক দিতে চাচ্ছি, তো আমি রোমান্টিকটি দিয়ে দিলাম। এখন আপনাকে মেক রিংটোন এখানে ক্লিক করতে হবে। একটু অপেক্ষা করবেন। এখন দেখতে পাবেন যে রিংটোনটি তৈরি হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন রিংটোনটি তৈরি হয়ে গেছে। তো চলুন শুনে আসি। Mr. Malone, please pick up the call. Mr. Malone, please pick up the call. তো বন্ধুরা, এটাকে ডাউনলোড কিভাবে করবেন? এটাকে ডাউনলোড করার জন্য আপনাকে ডাউনলোড MP3 এখানে ক্লিক করতে হবে। এখান থেকে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনার ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবেই নিজের নামে রিংটোন তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আপনার মতামত জানাবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।